হাই হ্যালো ভিউয়ার্স, আমি পারভেজ মাল্টিমিডিয়া লিমিটেড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। তো টিউটোরিয়ালটি হচ্ছে কিভাবে নিজের নামে রিংটোন তৈরি করব। আজ সে সম্বন্ধে আপনাদের মাঝে আমি আলোচনা করব। তো তার আগে ছোট্ট একটি ইন্ট্রো পর আমরা আবার ফিরে আসছি। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। তো চলুন বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে ফিরে যাই। তো বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে ফিরে এলাম। তো আমরা এখন যে কাজটি করব, প্রথমে আমরা গুগল যে ব্রাউজার সেটি ওপেন করব। ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখব FDMR লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর এখানে কয়েকটি অপশন দেখা যাচ্ছে। তো প্রথমে আমরা FDMR মাই নেম রিংটোন, তো সেটিতে আমরা ক্লিক দিব। ক্লিক করার পর নিচের দিকে চলে যাব। এখানে কাস্টম সার্চ নামে একটি সার্চ বক্স আছে, তো সেটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমি আমার নাম পারভেজ, তো আপনারা আপনাদের যে কোনো নাম ইউজ করতে পারেন। তো আমি আমার নাম দিয়ে রিংটোনটি, তো পারভেজ PARVEZ, তো সেটি লিখে সার্চ করলাম। সার্চ করার পর এখানে পারভেজ প্লিজ পিক আপ দ্য ফোন, সামওয়ান ইজ কলিং ইউ, FDMR প্রথমটি। দ্বিতীয়টি হচ্ছে পারভেজ ভাইজান आपका फोन বাজ रहा है, FDMR। তো আমি এখানে অনেকটি আছে, আপনার যে কোনো একটি ভালো লাগে সেটি আপনারা করে সেট করে নিতে পারবেন। তো আমি আমার পছন্দ মতো এই 2 নাম্বারটি আমি ওপেন করলাম। ওপেন করার পর নিচে আমরা চলে যাব। এখানে ডাউনলোড নামে একটি অপশন আছে, তো এই ডাউনলোড লেখাটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে 3 ডট নামে একটি অপশন আছে, 3 ডট, তো সেটি আমরা ডাউনলোড করব। তো ডাউনলোড হয়ে গেল। এখন আমরা সেটিংয়ে প্রবেশ করব। সেটিংয়ে প্রবেশ করার পর আমরা রিংটোনটি সেট করে নিব। রিংটোন আমার এই রিংটোনটি মেমোরি কার্ডে জমা হয়েছে, তো সেটি আমরা বের করব পারভেজ নামে। সেটি আমরা প্রথমে বের করব। তো আমি পেয়ে গেলাম এখানে পারভেজ।
সেভ হয়ে গেল। তো এভাবে আমরা সেট করে নিব। আশা করি সবাই বুঝতে পারছেন। তো বন্ধুরা, এতক্ষণ মোবাইলের স্ক্রিনে যে আমার ভিডিওটি দেখতে পেলেন, তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি কারো বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে নিচের যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।